ভাই তোফাল ভাই কি করতেছেন ভাই এত রাতে শীতের মধ্যে? ভাই গোসল করতেছি গরম পানি দিয়ে ভাই। এই শীতের জন্য ভাই নিয়ে আসলাম খুব ধামাকা প্রোডাক্ট, অলরেডি চলে আসছে আমাদের এখানে বাংলাদেশে। কুয়াশা শুরু হয়ে যাচ্ছে, তো অনেক আমার ভিউয়ার্সরা বলে বা অনেক কাস্টমার বলে ভাই শীতে কি কি প্রোডাক্ট আসছে, জাস্ট একটা ইন্ট্রোডিউস করার জন্য। জাস্ট এটা একটা খুব ফেমাস একটা মডেল হট শাওয়ার। আপনার হলো এই হট শাওয়ারটা হরিজন ব্র্যান্ডের। আপনার এই হরিজন ব্র্যান্ডের আপনার দুইটা সুইচ দিয়ে আছে, একটা অন অফ, একটা হলো আপনার হাই লো মিডিয়াম রেঞ্জ করতে পারবেন। যেটা আপনি জাস্ট জন্নারটা খুলে এই মাথাটা লাগিয়ে দিবেন। জাস্ট আমার এই জন্নার হেডটা আছে, জন্নার হেডটা খুলে আমি হেডটা লাগিয়ে দিব, আর একটা ইলেকট্রিকের একটা সংযোগ দিয়ে দিব নরমালি। এটা হট শাওয়ার, যেটা আমাদের হট শাওয়ারের ভিতরে মানে উইন্টার প্রোডাক্টের ভিতরে খুবই একটা পরিচিত প্রোডাক্ট। এমন যে হয়তো কেউ অনলাইন চিনেও না যে ভাই এটা অনলাইনে কি, এমন কি ওনাদের ঘরেও আছে এই জিনিসটা। তো এটা হলো একটা খুব ধামাকা প্রাইস নিয়ে আসছি আপনার চ্যানেল উপলক্ষে। যারা আসবে নরমালি মার্কেটে সেল হচ্ছে ভাই, অনেকে পাইপ দিয়ে সেল করতেছে, অনেকে একটা নতুন করে বক্স বানিয়ে সেল করতেছে 900 টাকা হোলসেল, 950 টাকা হোলসেল। ভাই হোলসেল টোলসেল ভুলে যান ভাই, এগুলো হলো জাস্ট আপনার উপলক্ষে, যারা চ্যানেল উপলক্ষে আসবে মাত্র 750 টাকা। পানি আসতেছে, সাথে সাথে গরম পানি বের হইতেছে। আপনার পানি যদি বেশি গরম লাগে, এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারতেছেন। হাই লো মিডিয়াম টেম্পারেচারে যে সুইচ দিয়ে আছে, হাই লো মিডিয়াম আপনার এখানে টেম্পারেচার করতে পারতেছেন। এখন ভাই এটা অনেক আগের মডেল। অন ভাই অনেকে জন্ম যেতে চায় না ভাই, ইনস্ট্যান্ট চায় যে বাথরুমে থেকে আমি কি পানি নিয়ে আসবো ভাই, আমার কিচেন থাকতে পারে, রান্নাঘর থাকতে পারে, বেসিন থাকতে পারে, তো ভাই কি নিয়ে আসছেন আপনি? এই যে জাস্ট এই জিনিসটা দেখেন, এটা হলো জাস্ট ইনস্ট্যান্ট। বাথরুমে কলটাতে খুলবো, এটা ওয়ালে আমি লাগিয়ে দিব, এখানে আমি যে অন অফ করলাম এখানে পানি পড়লো, আর এটা আমি জাস্ট ইলেকট্রিক সুইচে দিয়ে দিব, ইনস্ট্যান্ট পানি ঢুকতেছে। আর এখানে কিন্তু একটা মিটার দেখাবে, আপনি এখানে টেম্পারেচারটা দেখতে পাবেন, 50 আছে না 52 না 60, এভরিথিং সব দেখতে পারবেন এখানে। পানি প্রেসারটা ডিপেন্ড করে আপনার হলো পানির উপরে, যে আপনার টাঙ্কি থেকে কতটুকু প্রেসারটা আসতেছে, কতটুকু কি হবে। মার্কেটে হোলসেল বলে বা খুচরা বলে যেটাই হোক 2500 টাকা সেল করে ফেলতেছে, 2200 টাকা সেল করে ফেলতেছে। যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে একটা ধামাকা অফার ভাই, এটা একবারে দিব হলো মাত্র 1450 টাকা। কেউ যদি বলে ভাইয়া আমি তো বাথরুমে লাগাবো না, দেয়ালে লাগাবো না, আমার বেসিনে দরকার, এই বেসিনে ইউজ করতে পারেন। জাস্ট এটা হলো বেসিনে লাগিয়ে দিবেন, এখানে টেম্পারেচার কন্ট্রোল করবে। দেখা যাচ্ছে এই যে স্টপ হিট এন্ড কুল, তো এখানে দিলে হিট করতে পারতেছেন, এখানে দিলে এই কুল দিলে আপনার নরমালি ঠান্ডা পানি বের করতে পারবেন। এটাও মার্কেট আপনার সেল করে ফেলতেছে 2200, এটা নিবেন যারা 1450। আর ভাই আমি যেটা দিয়ে গোসল করতেছিলাম, খুবই ফেভারিট জিনিস আমার এটা ভাই, কারণ ভাই সবসময় ভাই আমি জন্না ছাড়া গোসল করতে পারি না। এটা হলো কল অপশন আছে, প্লাস হলো হ্যান্ড শাওয়ার একটা অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কল প্লাস হ্যান্ড শাওয়ার, কুলিং অপশন পাচ্ছেন, হিটিং অপশন পাচ্ছেন। কিভাবে কন্ট্রোল করবো, শাওয়ারে পানি আসবে না কলে পানি আসবে, সুইচ দিয়ে আছে। আমি জাস্ট যদি এই সুইচটা ঘুরিয়ে দিই, এখানে ঘুরিয়ে দেওয়ার পর এখানে নর্মালি আসতে হলো আমার কল, আবার যদি আমি এখানে ঘুরিয়ে দিই তাহলে এটা আসবে হলো হট শাওয়ারের কল, পানি চলে আসবে। এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, এখানে হাই লো হট কুল। আর এটা হলো নরমালি আমাদের মার্কেটে সেল করে ফেলতেছে ভাই 3500 টাকাও সেল করে, অনলাইনে যদি দেখেন 3500 টাকাও সেল করে ভাই। এটা একটা ধামাকা অফার দিব ভাই, এটা আমার খুব ফেভারিট জিনিস একটা। মাত্র দাম রাখবো 1850 টাকা। 1850 টাকা এই ইনস্ট্যান্ট জিনিসটা পেয়ে যাচ্ছেন। মা বাবার জন্য চিন্তা করে, মুরব্বি হয়ে যাচ্ছে বা শীতের সময় ভাই উঁচু করতে ঝামেলা হয়, ফজরের নামাজের সময় ঝামেলা হয়, গরম পানি করা। আবার অনেকে আছে ভাই আমার ঠান্ডার সমস্যা, আমি অল্পতে ঠান্ডাতে আমার হাঁপানি শুরু হয়ে যায়। বিধবা মা বাবার জন্য অনেক ভাইরা আছে, জাস্ট আপনি এটা কলটা লাগিয়ে দিবে, ইনস্ট্যান্ট পানি ছাড়বে, এই ইলেকট্রিক লাইনটা সংযোগ দিয়ে দিবে, অটোমেটিক গরম পানি পড়বে ভাই, অটোমেটিক। এখানে ঢাকার বাইরে আমাদের প্রোডাক্টগুলো ভালো চলে। কারেন্ট বিল এটা কারেন্ট বিল ভাই আপনি যদি 1 ঘন্টা চালান, 1 ঘন্টাতে বিল আসবে হলো 15 টাকা মাত্র। আর এই ছাড়া আরেকটা অফার আছে আমাদের এইখানে, ইনস্ট্যান্ট গিজার। এটা ইন্ডিয়ান একটা, আপনার এটা হলো ইনস্ট্যান্ট গিজার। এটা হলো জাস্ট ইলেকট্রিকের সংযোগ দিয়ে দিব। এটা হলো আমি যে কোনো কলে, আজকে দেখা যাচ্ছে আমি রান্নাঘরে কলে এটা পানি কলে লাগিয়ে দিলাম, এখান দিয়ে পানি যাবে, এখান দিয়ে অটোমেটিক পানি চলে আসবে, গরম পানি, পরে ইনস্ট্যান্ট পানি গরম চলে আসবে। তো এটা খুবই একটা কিউট জিনিস, ইন্ডিয়ান জিনিস, ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে একটু দেখে দিচ্ছি ভাই, এটা 1790 রুপি RS। এটা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে ইন্ডিয়ায়, বাট আমাদের এখানে ওয়ারেন্টি পাবেন না। অনেকে ভাই মিথ্যা কথা বলে সেল করে ফেলে। আপনি যদি 1790 রুপির যদি আপনি বাংলা টাকা কনভার্ট করেন, আপনার প্রায় 2600 থেকে 2700 টাকা হয়ে যাচ্ছে। আপনার 2600 টাকা প্লাস, যেটা আপনার নর্মালি 2700 টাকা সেল করে ফেলতেছে। এটা যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে, এটা প্রাইস রাখবো হলো মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। অনলাইনে আপনার 2200, 2500, 3000 টাকা সেল হচ্ছে, এটা রাখবো মাত্র 1850 টাকা। এই ছাড়া আপনার আমাদের কাছে ওয়াটার হিটার পাবেন। আপনার হলো যদি কোনো কিছু আমাদের হলো টোটালি তো পাইকারি ভাই, আমি কি দেখাবো একটু দেখেন। এখানে যদি কিছু টিমারও চান, আমাদের এখানে হোলসেল
আপনার এখানে টিমারও পাবেন, যে টিমার ইয়ের ভিতরে নরমালি শীতের সময় টিমারের আইটেম গুলো, গ্রুমিং আইটেম গুলো এখন ভাই নরমালি ভাই যারা অফিসে কাজ করে ডেলি তো শেভ করতে পারে না, টিমিংটা চাই ভাই। তোফাল ভাই টিমিং কি আছে, তো আপনি এখানে আমাদের কাছ থেকে টিমার গুলো পাবেন। তো নেক্সট ব্লগে আমি ইনশাআল্লাহ টিমার নিয়ে একটা ব্লগ করব। আর শীতের প্রোডাক্ট গুলো আরো নতুন প্রোডাক্ট চলে আসবে, জাস্ট আমি একটা ইন্ট্রো দিয়ে শুরু করলাম শীতের জন্য। তোফাল ভাই একটা বিষয় জানা আছে, এগুলা কি শর্ট সার্কিট প্রোটেক্টেড কিনা? এটি শর্ট সার্কিট প্রোটেক্টেড। এটি কিন্তু একটা হলো আপনার থার্মাস্টপ দেয়া আছে, যেটা আপনার যদি অটোমেটিক যদি হয়ে যায় আপনার জিনিসটা বিদ্যুৎ হবে না, শর্ট সার্কিট করবে না, থার্মাস্টপ দেয়া আছে। আর এটা একটা ইনস্ট্যান্টই হলো, অনেকে বলে ফেলে নরমালি, দেখেন এটা নরমালি এখানে দেয়া আছে আপনার, এখানে দেখেন হলো একটা দুইটা তিনটা চারটা সাড়ে চারটার মতো প্যাচ আছে। এটা হলো কয়েলটা, যেটা আপনি ইনস্ট্যান্ট, অনেকগুলো কপি প্রোডাক্ট আছে যেটা কয়েলটা করে ফেলে মাত্র দুইটা প্যাচে করে ফেলে। এটা হলো কি হিটিং কয়েলটা, হিটিং কয়েলটা যেটা দুইটা প্যাচে করে ফেলে, সেটা হলো দাম কম। সেগুলো আমি নরমালি যেটা 1450 বললাম নরমালি, হ্যাঁ ওইগুলো আপনার হয়তো আমরা সেল করে ফেলি 1200-1300 টাকা, ওইটি মার্কেটে করে ফেলে। এটার ভিতরে কপি ভালো আছে, যেটা কয়েল হিটিংটা থাকবে মাত্র দুইটা। এটা কিন্তু আমাদের 4.5টা প্যাচ, 4টা থেকে 4.5টা প্যাচ, সবগুলো আমাদের 4.5টা প্যাচ। এগুলা একটা মানে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আর হয়তো শীতের সময় এগুলো প্রোডাক্ট দাম বাড়বে, বাট ইনশাআল্লাহ আমরা তো এগুলো ইম্পোর্ট করি। ইনশাআল্লাহ আপনার ব্লগ উপলক্ষে যারা আসবে ইনশাআল্লাহ এই শীতে উপলক্ষে এই প্রাইসই থাকবে। আপনার হলো ঢাকার ভিতরে আসতে চায় সরাসরি আমার শপে চলে আসবে। আমার শপ হলো দুইটা বাইতে মোকারমে, একটা 70 নিউ সুপার মার্কেট বাইতে মোকারম সাল ইলেকট্রনিক্স, আর একটা হলো B31 31 নম্বর দোকান নিউ সুপার মার্কেট বি ব্লকে সাল ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে হোম ডেলিভারি চায় বা কুরিয়ারে নিতে চায় ইনশাআল্লাহ কুরিয়ারে নিতে পারবে।